আমি যেটা তোমার ভালো রাখো ভাইয়া, বাবার স্মৃতির এই বাড়িটা আমারই প্রাপ্য। অ্যাবসলিউটলি নট। অবজেকশন। আপনি কে? আমার উকিল। আইনগতভাবে আমার মক্কেলকে তার প্রাপ্য থেকে বঞ্চিত। আইন শুধু ছেলেদের জন্য নয়। হু আর ইউ আউটসাইডার? মুখ সামলে কথা বলবে স্যাম। বাবা, আমি এখন কি করব? হ্যালো ওয়ালটন, Hello. এসি স্টার্ট। Okay, start. কেউ কথা না শুনলেও এসি কথা শোনে। ওয়ালটন ভয়েস কন্ট্রোল এসি, এসি অন, অশান্তিগণ।